অ্যাট লাস্ট আমরা এসে পড়েছি সায়দাবাদ বাস স্ট্যান্ডে। এখানে আমার সাথে সবসময়ের মতো আছে রব্বানি। আমরা দুজনেই ট্যুর দেই বেশি, মানে সময় পেলেই আমরা ট্যুরের দিকে রওনা হই। এখান থেকে আমাদের বাস ছাড়ার কথা 10টায়, আমরা আরও আগেই এসে পড়েছি। এখন আমরা যাচ্ছি বাসের উদ্দেশ্যে। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে রাজ আর আমার বন্ধু রব্বানি। আমরা আজকে যাব হচ্ছে খোয়াইচড়া ঝর্ণা আর হচ্ছে গুলিয়াখালি সি বিচ দেখতে। আমরা মহাখালী থেকে আসছি সায়দাবাদ, এখন বাসের জন্য অপেক্ষা করতেছি। সায়দাবাদ বাস 10টায় ছাড়ার কথা ছিল, কিন্তু এখনও ছাড়ে নাই। এখন আমরা একটু ফ্লাইওভারের দিকে হাঁটতেছি, একবারে নীরব সব, রাস্তাঘাট তো সব ফাঁকাই দেখা যায়, বাস টাস কম। যাই হোক, আমরা যাব, বাস আসতেছে। সো ব্লগটি এনজয় করবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যাই হোক, এটি হচ্ছে আমাদের বাস। আজকে আমরা যাব হচ্ছে এটি দিয়ে, এটা হচ্ছে আনন্দ এন্টারপ্রাইজ, ভালোই গাড়ি, বিজনেস ক্লাস বাস। আমরা এখন উঠবো বাসের দিকে। বাসের সিটগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন বাসটি কেমন। বিজনেস ক্লাস, সিটগুলো অনেক সুন্দর। আর আমরা এখন আছি ফেনী মহিপাল, এখানে আমরা নাস্তা করব। এখন কথা হচ্ছে, পকেটে টাকা নাই, যাইতে হবে বুথে। বেশ কিছু টাকা উড়াইতে পারি নাই। এখন আগে যাব বুথে, তারপরে যা কিছু করার। আমরা এখন আসছি ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে। এখান থেকে সিএনজি করে আমরা যাব বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। আর এখান থেকে সিএনজি ভাড়া নেবে 20 টাকা, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। আমরা ফেনী পৌঁছাই ভোর 3টায়। ওখান থেকে 2 ঘন্টা বাসে ছিলাম ওখানে। তারপর 5টার দিকে ওখান থেকে নাস্তা করে আমরা বাঁশবাড়িয়াতে পৌঁছাই। ওখান থেকে বাস থেকে নেমে আমরা সিএনজি করে 20 টাকা করে যাতে বাঁশবাড়িয়ার। ওখান থেকে ওটা দেখবো, দেখার পরে যাবো খোয়াইচড়া ঝর্ণা। আর এখানে সিএনজিতে ভাড়া নেবে জনপ্রতি 20 টাকা। আমরা এখন আসছি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। এখানে আমরা একটু ঘুরবো। বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত কক্সবাজারের মতোই লাগে কিছুটা, ইনানি বিচ ওটার মতো। আকাশ কিন্তু অনেক মেঘলা, এটা দেখতেই পারতেছেন। এটা বললে একটা কথা মনে হয়ে গেছে, RS ফাহিম ভাইয়ের কথা। আকাশে তো মেঘলা, আমায় করে দিও না একলা। এটা ফাহিম ভাইয়ের ডায়লগ। RS ফাহিম চৌধুরী, আমি ওনার ব্লগ দেখি, ভালোই, আমার প্রিয় ব্লগার একজন ভাই RS ফাহিম চৌধুরী। বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত দেখার পরে এখন আমরা বাসে করে আসলাম আবার মেন রুটে। খোয়াইচড়া ঝর্ণার মেন পাশে আমাদের বাস রাখা। ওখান থেকে আমরা আবার সিএনজি করে এখানে ভাড়া 30 টাকা। সিএনজি করে যাচ্ছি আমরা খোয়াইচড়া ঝর্ণার ওইদিকে। ওখানে গিয়ে আমরা ঝর্ণাতে গোসল করব। এখান থেকে 2 কিলো হাঁটতে হবে নাকি? আমরা এখন যাচ্ছি ব্যাগ রাখতে।
নামেন ভাই নামেন, কিছু হবে না, নামেন। একজন আগে গিয়ে টান দেন ভাই সামনে দিয়ে। ব্যাগটা রাখে দিই, তারপরে দেখে ভাই সামনের দিকে পাবে না। আমাদের হাইটে যাইতে হবে প্রায় 2 কিলোর মতো। সবাই ট্রেকিং করতে করতে যাচ্ছি। আমরা এখানে ব্যাগ ট্যাগ রাখবো, মোবাইল টোবাইল ওয়ালেট সব কিছু এখানে রেখে যাব। কি আমরা আসলাম এখানে আইসা অ্যাংলেট নিলাম, এই যে রব্বানি অ্যাংলেট, তার লাঠিও লাগবে, এই যে লাঠি, তার কোমরের সমস্যা তো মাঝে ভাঙা, লাঠি নিলাম। লাঠি আমি নিয়ে নেই, সে নিচে, আমি অ্যাংলেট নিচ্ছি 2টা, পিছলে যাবে এই জন্য। এই রে পানি, রাস্তার অবস্থা খুব খারাপ, অনেক বাজে রাস্তা, কাদা হয়েছে, এই জন্য অ্যাংলেট পরা। মূলত অ্যাংলেট পরার ফলে পা স্লিপ কম করবে। আর হচ্ছে এখন হচ্ছে ঝর্ণাতে মোটামুটি ভালো পানি আছে, এই জন্যতে নাকি অল টাইম পানি থাকে, তবে বর্ষার দিনে আসে ভালো, কাদা বেশি থাকে বর্ষার দিনে আসলে। আসো আসো, আস্তে আস্তে আসো। কইরা এখন যদি কংলাক পাহাড়ে উঠতে হয় তাহলে উপরে যাইতে হইব। একটা ব্ল্যাক স্টুডি নিয়ে আসলে ভালো হইতো, স্যালেন্টিয়ান ইনস্ট্যান্ট এনার্জি।
তোমার সমস্যা আমার, লাড়ি আনছিস তুই। পানিটা সবাই খাইয়ে দিয়েছি শেষ করে না। আমরা উপরের দিকে উঠতেছি, আর হচ্ছে অনেক কষ্ট হইতেছে রে ভাই। রব্বানি তো তার মুড অফ, কষ্ট অনেক কষ্ট, উপরের দিকে ওঠা লাগতেছে, এই জন্য তার মুড অফ হয়ে গেছে কষ্টে। দেখেন তার অবস্থা, এই যে রাস্তা দেখেন, মাই গড। সে লাঠি নিয়ে হাইসাও পারতেছে না। হ্যাঁ, উঠতে থাকেন। 5 কিলো, আর মাত্র 5 কিলো না, টোটাল হচ্ছে 2 কিলো। 2 কিলো বলতে ভালোই, উঁচা নিচা রাস্তা তো, অনেক প্যারা, কষ্ট হয় অনেক। এই যে দেখেন উঠতে হবে, এক হচ্ছে উঁচু, আরেক হচ্ছে কাদা, অনেক পিছলে বাবা। অবশ্য ট্রেকিং করতে ভালোই লাগে, খারাপ না, এক্সপিরিয়েন্স। দেখেন আমি কই আরও কই, তার অবস্থা খুব খারাপ, একবারে মুরব্বী মানুষের মতো। আসো আসো দোস্ত আসো, আর ঝর্ণার পানি অনেক ঠান্ডা, বেশিক্ষণ গোসল করা যাবে না। অনেক বিপজ্জনক, আস্তে আস্তে বিপজ্জনক হয়ে যাচ্ছে। নাই রে, ওয়াও, আমরা এসে পড়ছি মেন পয়েন্টে। Through the heart
পায়েলে লুঙ্গি পড়ছে। পায়েল অ্যাট লাস্ট আমাদের সীতাকুণ্ডের ট্যুর সাকসেসফুল হলো। আমরা ভালোভাবেই সব জায়গায় ঘুরলাম। এখন আমরা ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাব সীতাকুণ্ড থেকে। তো ব্লগটি কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন।